নমস্কার বন্ধুরা, সজনে ডাঁটা কুমড়ো তরকারি করব। এই যে কেটে নিলাম বেগুন, সজনে ডাঁটা, কুমড়ো, টমেটো, বেটে নেব আদা, কাঁচা লঙ্কা, আর গোটা জিরে আর ধনে বেটে নেব। প্রথমে ভেজে নেব, তারপর বেটে নেব। ভেজে নিচ্ছি জিরে ধনে, শুকনো খোলাতে ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে রোস্ট করে ভেজে নিচ্ছি, তারপর বেটে নেব। সজনে ডাঁটা দিয়ে তরকারি রান্না করছি আজকে, গরম ভাতের সঙ্গে দারুণ যাবে। কড়াই গরম করছি, সর্ষের তেল, সাদা তেল গরম করছি, ভালো করে গরম করে নিচ্ছি তেল। তারপর ছেড়ে দিচ্ছি সজনে ডাঁটা, কুমড়ো, উপকরণগুলো এখন ভেজে নিচ্ছি গরম তেলের সঙ্গে। আমি জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন, ভালোবাসা নেবেন সবাই। তারপর ছেড়ে দিলাম সবজিগুলো, উপকরণগুলো আমি আগেই রেডি করে নিয়েছি সব কিছু। তারপরে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। এখন ভালো করে একটু ভেজে নেব। তারপর মশলা ওদিকে বেটে নিচ্ছি, মশলা বেটে নিলাম, মশলা এখন দিচ্ছি, ছেড়ে দিচ্ছি, ভেজে নেব। মশলা এবং সবজি তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। মশলা আর সবজি বেশ ভালো করেই ভেজে নেব। ভেজে নিচ্ছি এইভাবে সবজির সঙ্গে মশলাগুলোকে একসঙ্গে কষে নিচ্ছি। তারপর একটু জল দেবো। এখন ভেজে নিচ্ছি, নেড়ে চেড়ে। লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর প্রচুর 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 শেয়ার করে দেবেন সবাইকে, আপনাদের প্রিয়জনদের সবাইকে, আপনাদের আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। আর সজনে ডাঁটার তরকারি কেমন হয়েছে বলবেন। নুন দিচ্ছি। এখন তো সজনে ডাঁটা সিজন চলছে, বসন্তকাল তো এখন। এই যে দেখুন কষে নিচ্ছি এইভাবে, বেশ ভালো করে ভেজে নিচ্ছি বা কষে নিচ্ছি ভালো করে। সজনে ডাঁটার সিজন চলছে, বসন্তকাল এখন, আর এখন সজনে ডাঁটা খাওয়া শরীরের জন্য খুব উপকারী, তাই সজনে ডাঁটার সিজন বলে এখন সজনে ডাঁটা খাওয়া ভালো। হলুদ গুঁড়ো দিচ্ছি, আজকে মঙ্গলবার নিরামিষ রেসিপি রান্না করছি। মশলা ধোয়া জল দিচ্ছি, সকাল 7টা বাজে ঘড়িতে জল দিলাম। এখন এই যে দেখুন জল দিলাম, জল দিয়ে তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। মশলা সবজি একসঙ্গে মিশে যাবে। কষে নেওয়া হয়ে গেল আমার সব রকম সবজি দিয়ে, মশলা দিয়ে। তারপর প্রেসার কুকারে চাপিয়ে নিচ্ছি। হয়ে গেছে, এই যে দেখুন অন্য পাত্রে রেখে দিচ্ছি। সজনে ডাঁটার তরকারি হয়ে গেছে। রুটি পরোটার সঙ্গেও খেতে পারেন, খুব ভালো লাগবে খেতে, আর গরম ভাতের সঙ্গেও খেতে পারেন। অসাধারণ হয়েছে, খুব টেস্ট হয়েছে, জানেন তো। খেয়ে দেখবেন, এইভাবে বানিয়ে খুব ভালো লাগছে। হয়ে গেল সবজি সজনে ডাঁটার রেসিপি। সুস্থ থাকুন, ভালো থাকুন সবাই।